একটা সময় আসবে যখন আমি তোমাকে ভুলে যাব, তখন আর নিয়ম করে তোমার পিকচার দেখা হবে না, ইনবক্সে পড়ে থাকা মেসেজগুলো বারবার পড়া হবে না, প্রতি রাতে তোমার কথা ভেবে চোখের জল ফেলা হবে না। তোমার দেওয়া ওই নিকনেমটা বোধহয় অপ্রিয় হতে থাকবে। তোমার প্রিয় রং, প্রিয় ফুল, প্রিয় খাবার কোনো কিছুতেই আমার আর মন টানবে না। হয়তো তোমার মুখটাও আবজা হতে থাকবে সময়ের সাথে সাথে। হঠাৎ তোমার নাম শুনলে কোথাও হয়তো বুকের ভিতর মুচড়ে উঠবে না। সেদিন বলো না আমি বদলে গেছি, বলো না আমি তোমায় কখনো ভালোবাসিনি। আসলে তোমার ছেড়ে যাওয়া আমাকে বুঝিয়েছে কেউ যাওয়ার জন্য উড়াল দিলে তাকে আটকে রাখা সম্ভব না। তাই আমি নিজেকে সরিয়ে নিয়েছি, নিজেকে বুঝিয়েছি তুমি আসলে আমার জন্য না। এমন না যে তোমায় ছেড়ে আসা সহজ ছিল বা তোমাকে বলতে আমার কষ্ট হয়নি। তোমাকে বলতে যাওয়ার আগে নিজের সাথে যুদ্ধ করেছি বহুবার। বহুবার মনে হয়েছে আমি তোমায় বলতে পারবো না। সব শেষে বুঝলাম তোমাকে বারবার বোঝানোর চেয়ে নিজেকে একবার বুঝিয়ে নেওয়াই উত্তম। তাই নিজেকে সরিয়ে নিলাম সেসব জায়গা থেকে যেখানে তোমার অনেক স্মৃতি ছিল। সেদিনের পর থেকে আমাদের সব কিছু তোমার আমার হয়ে গেল, আমাদের আর রইল না। জানো, তুমি আমাকে চাও না জেনেও আমি তোমাকে চাই। তুমি আমাকে ভালোবাসো না জেনেও আমি তোমাকে ভালোবাসি। যেদিন জানতে পারলাম তুমি আমাকে চাও না, তুমি আমাকে ভালোবাসো না, সেদিন এরপর থেকে মনে হইতে লাগলো আমি মনে হয় দেখতে অনেক অসুন্দর, আমি মনে হয় দেখতে একটু সুন্দর না, এবং আমি মনে করতাম মনে হয় আমার চেহারা ভালো না। হ্যাঁ, আমি দেখতে খুবই খারাপ। কিন্তু সব শেষে একটা কথাই, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাই। আমি কখনো তোমাকে বলতে পারবো না, কখনোই না। আর কখনো পিছন ফিরে তাকানো হবে না। তোমাকে নিজের করে পাওয়ার ইচ্ছেগুলোকে আর প্রশ্রয় দেওয়া হবে না। তোমার প্রতি ভালো লাগাগুলো এমনই এসে আর দল পাকাবে না। মনের মাঝে থাকা সকল কথা আর কখনো প্রকাশিত হবে না। তোমাকে ভেবে আর আকাশ দেখা হবে না। তোমার প্রিয় ফুলগুলো বইয়ের পাজে যত্ন করে আর রাখা হবে না। তোমার প্রিয় রং গায়ে জড়ানো হবে না। আমাদের আর কখনো দেখা হবে না, কথাও হবে না, চোখে চোখ রাখা হবে না। তোমার নামের সাথে নিজের নাম জড়ানো হবে না। রাত দুপুরে তোমার সাথে কথা বলা হবে না। পরন্ত বিকেলে তোমার কথা ভেবে চোখের জল ফেলা হবে না। তোমার স্মৃতিগুলো জড়িয়ে ঘুমাতে যাওয়া হবে না। আমার মাঝে তোমার চিটে ফুটেও আর অবশিষ্ট থাকবে না। তুমি সেই পুরুষ যাকে আমি ভালোবাসি। তুমি সেই পুরুষ যাকে আমি হারানোর ভয় পাই। তুমি সেই পুরুষ যার জন্য আমি এতটা পাগল। তুমি সেই পুরুষ যার মধ্যে আমার ভালো থাকার ঔষধ আছে। তুমি সেই পুরুষ যাকে আমি হারানোর ভয়ে বাচ্চাদের মতো কান্না করি। হ্যাঁ, তুমি সেই পুরুষ যাকে আমি অসম্ভব ভালোবাসি। আত্মসম্মান সবারই থাকে, তবুও কেউ খুব মেসেজ দিয়ে ফেলে। বেহায়ের মতো নিজেই বারবার খোঁজ নেয়। গুরুত্ব পাচ্ছে না জেনেও গুরুত্ব দিয়ে ফেলে। বিনা অপরাধে ক্ষমা চায়, বারবার অপমানে কষ্টে মায়ার জঙ্গল তৈরি করে ফেলে। কেউ শখ করে নিজেকে ছোট করতে চায় না, পায়ে পড়তে চায় না, মাথাও ঝুঁকাতে চায় না। ভালোবাসা এমন এক অনুভূতি যা মানুষকে দিয়ে সব করিয়ে নিতে পারে। সত্যি একটা কথা, বেশি আশা লইয়া ফেউরে বানাবাইও না। পরে তার স্মৃতি লইয়া খানবায় তো তারে হইতায় নাই। বাস্তব কষ্ট দিছ মান্না নিলাম, আঘাত করছো তাও মান্না নিলাম। তবে শুনো, আমি এখন কথা কই, আল্লাহ যদি তুলনা আমার এখানো দইরা, তুমি বন্ধায় কোনো সময় লাগাইতে পারতাই না আমার পাও দইরা। আমি শুনেছি মানুষ নাকি সহজে কাঁদে না, সহজে হার মানে না। তাহলে আমার চোখে এত সহজে কেন জল আসে? কেন বারবার ভেঙে পড়ি আমি? কেন মনে হয় এই বুকে কিছু আটকে আছে? কেন বুবা কান্নায় আজ আর শান্তি আসে না? আমি তোমার নাম কাউকে বলিনি তুমি আমার মনটাকে কিভাবে ভেঙেছো, কিভাবে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছো, কেমন করে মিথ্যে মায়ায় জড়িয়েছো। আমি কাউকে জানাইনি। তোমার রেখে যাওয়া শূন্যতা আমার বুকের ভিতর কেমন করে একটা দগদগে কত করে দিয়েছো, যা এখনো আগের মতোই আছে। তোমার রেখে যাওয়া স্মৃতিগুলো আমাকে রোজ পুরায়। আমি কাউকে বলিনি, কেউ জানে না তুমি বিহীন আমার নির্ঘুম রাত কিভাবে কাটে। বালিশে মুখ গুজে কান্নার শব্দ কেউ কখনো শুনতে পারেনি। কেউ বুঝতে পারেনি তোমাকে হারিয়ে আমি কেমন ঘরছাড়া পাখি হয়েছি। আমি কাউকে জানাইনি তোমার রেখে যাওয়া প্রতিটা কথা।
তোমার করা প্রতিজ্ঞা, বিশ্বাস সব আমায় জাপটে ধরে। তোমার কথা মনে উঠলে আক্ষেপগুলো হানা দিয়ে উঠে। তোমাকে বলতে না পারার অসুখে আমি আজও ভুগি। মাফ করে দিলেই আমাদের বালা মানুষিয়া থাকতে পারলাম না তো তোমার জীবনে। বালা দেখো তুমি, দূর থেকে না হয় দেখ মনে আমি। দুঃখ দিলায়, কষ্ট দিলায়, কলঙ্ক দিলায়, তাতে আমার বিন্দু পরিমাণ আফসোস নাই। আফসোস তো আমার একটাই, ডাক্তার যদি আসতায় না তে আমার সকল বাজে অভ্যাস জানা সত্য হেনে তুমি আমার লাইফ হইলা। কিতা লেখতাম আর কিতা হইতাম, আমি খারাপ কোনো আমার গল্প শেষ। তুমি তো পৃথিবীর চেষ্ট বালা, আমার দাদাকে আইলে গিয়া বোঝায় রাখো তোমার পরিবেশ।